আজ সকাল থেকে গুড়ে গুড়ে বৃষ্টি হচ্ছে, জানো শিরিন, আমার হৃদয় জমিনেও আজ মুষলধারে বৃষ্টি ঝরছে। আজ কয়েকদিন ধরে তোমার ব্যবহারে আমি অবাক। তুমি কয়েকদিন ধরে আমার সাথে কথা বলো না, অথচ এই তুমি আমার সাথে কথা বলার জন্য পাগল হয়ে থাকতে। আমি কথা না বললে তুমি রাগ ও অভিমানে ফেটে পড়তে, তোমার সেই অভিমান ভাঙাতে লাগত অনেকটা সময়। তোমার অভিমান ভাঙাতে আমি ক্লান্ত হয়ে যেতাম, তুমি হঠাৎ হাসলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যেত। আমি বিশ্বাস করতাম আমার শিরিন আমার সাথে কথা না বলে থাকতে পারবে না, কিন্তু কিন্তু আজ তুমি তার সম্পূর্ণ বিপরীত। প্রতিদিন সকাল বিকাল সন্ধ্যার রাতে তুমি আমার খোঁজ নিতে, আমি খেয়েছি কিনা, শরীরের যত্ন নিয়েছি কিনা ইত্যাদি নানান প্রশ্ন করতেই থাকতে। কিন্তু কিন্তু কেন জানি তুমি অনেক পরিবর্তন হয়ে গেছো শিরিন। গত কয়েকদিন ধরে আর আমার সাথে কথা বলো না, আমার খোঁজও নাও না তুমি। শিরিন, আজ খুব মনে পড়ছে তোমায়, প্রতিক্ষণে তোমার স্মৃতিগুলো আমার মনের জানালায় উঁকি দিয়ে যাচ্ছে আর আমাকে খুব কষ্ট দিচ্ছে। শিরিন, এই মুহূর্তে খুব জানতে ইচ্ছে করছে, তুমি কি সত্যি আমায় ফিল করছো না, নাকি আগের মতো আমাকে আর ভালো লাগে না তোমার, নাকি তোমার জীবনে আমার চেয়ে আরো ভালো কেউ এসেছে? তাই যদি হয় তোমার প্রতি কোনোই অভিযোগ নেই আমার। ভালো থেকো শিরিন, তাকে নিয়ে সুখী হও, সুখে থাকো। তবে যে ফিরতে চায় না তাকে জোর করে ফেরানো যায় না, সত্যি ফেরানো যায় না। যা হোক, ভালো থেকো শিরিন। আর হ্যাঁ শিরিন, আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি, রিয়েলি আই লাভ ইউ শিরিন, আই লাভ ইউ।